আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। আজকে আপনাদেরকে কিছু ব্র্যান্ডের অর্থাৎ র্যাঙ্কসের, তারপর হচ্ছে হলো এখানে শার্পের, ইভেন দেখেন ভালো ভালো কিন্তু কিছু প্রোডাক্ট আছে, সুপার এরিস্টন, এলজির প্রোডাক্ট আছে, সিঙ্গার, এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে ফ্রিজগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশন আছে আজকের ভিডিওতে। দুইটা ভাগে ভাগ করবো আজকের এই ভিডিওটা। সেটা হচ্ছে হলো, একটা হচ্ছে হলো ইউজড ফ্রিজ, ফ্রেশ এবং সুপার কন্ডিশনের, আর এটা হচ্ছে স্টক লটের নিউ ফ্রিজ, ওটার সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে। আমরা এখানে আমরা ফ্রিজ, এসি, মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন, এলইডি টিভি, মানে বাসা বাড়িতে ইউজের জন্য অ্যাপ্লায়েন্সের সবকিছুই আমরা বিক্রি করে থাকি। আমরা এই প্রোডাক্টগুলো মূলত গুলশান, বাড়িধারা, বিভিন্ন মানে বড় বড় জায়গা থেকে স্টকে একদম সবকিছু একদম নতুন ফ্রেশ অবস্থায় কিনে আবার রিসেল করি। আর স্টক লটের যে প্রোডাক্টগুলো হয় এগুলো একদম ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। সামান্য পরিমাণ ধরেন চুল পাটা, মানে যেগুলো দেখলে হালকা স্ক্র্যাচ থাকে, ওই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি সেল করার জন্য। তো এগুলো আসলে নতুনের মতোই আর কি। আমাদের এখানে আপনারা পুরাতন ফ্রিজগুলো বিক্রি করতে পারবেন, ভালো কন্ডিশনের, বা পুরাতন নষ্টগুলো বিক্রি করতে পারবেন। এছাড়াও আপনার বাসায় একটা ছোট ফ্রিজ আছে, এক্সচেঞ্জ করে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, নতুন নিলেও আমাদের সাথে যোগাযোগ করলে নতুন শোরুম প্রাইস থেকে আমরা মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা হলো ডিসকাউন্ট আপনাদের দিতে পারবো। অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে সেগুলোতে। এবং সাথে আমাদের পুরাতনগুলো যদি এক্সচেঞ্জ করে নিতে চান সেগুলো তো আমরা একটা মানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব। আমি আজকে একটা প্রথমে শার্প ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে শুরু করতেছি। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড শার্প। ফ্রিজের ক্ষেত্রে সবচেয়ে মানে আকর্ষণীয় ফ্রিজ হচ্ছে শার্প। আচ্ছা। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, গ্যাস কম্প্রেসার বা অরিজিনাল, মানে কোনো সার্ভিস করা হয় না, গ্যাস সার্ভিস করা হয় নাই। হ্যাঁ, তো সেইভাবে আপনারা এটা প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই সাইজটাও ছোট, খুবই ছোট, ব্যাচেলারের জন্য ইউজেবল, ছোট ফ্যামিলির জন্য ইউজ করতে পারবেন। ভিতরে ইন্টেরিয়র একটু খুলে ভিতরটা দেখাচ্ছি, আপনারা একটু ভিতরটা দেখেন। আচ্ছা, তো আমি দর্শকদের বলবো যারা আমার ভিডিও সবসময় দেখেন, কন্ডিশন মোটামুটি ফ্রেশ, একদম ফ্রেশ বলবো না যেহেতু ইউজ ফ্রিজ। আর ছোট ফ্রিজ হিসেবে ডিপটা কিন্তু মোটামুটি আপনি ভালো স্পেস পাবেন। দেখেন ছোট ফ্রিজের সাথে কিন্তু স্টানও পেয়ে যাচ্ছেন। শার্পের কিন্তু একটা ওয়ার্ল্ড ফেমাস একটা মানে পপুলারিটি আছে। তো ভাইয়া এটার প্রাইসটা কিরকম দিবেন? এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই, আমরা শোরুমে বিক্রি করতে 16,500 টাকা। আচ্ছা, শুধুমাত্র নাইমের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আজকের প্রাইস হচ্ছে আমরা 15,000 করে দিচ্ছি ভাই। 15,000? হ্যাঁ, আপনার প্রাইস 15,000 একদম। এরপরে আমরা একটা ফ্রিজ দেখেছি সিঙ্গারের, থাইল্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজটাও মানে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, মানে একদম দেখতে একদম আউটলুকটা যেমন, ইন্টারনাল লুকটাও আমি দেখাচ্ছি। এটাও যদি আউটলুকটা দেখাতেন আগে। হ্যাঁ, এটাও আউটলুকটা একদম ফ্রেশ। আর এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল নাই ভাই, অরিজিনাল, মানে একদম কোনো সার্ভিস করা হয়নি। যদি কেউ প্রুভ করতে পারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। 1 লক্ষ টাকা দিবেন? মানে 10,000 টাকা 15,000 ফ্রিজের জন্য 1 লক্ষ টাকা দিব। আমি যেটা কথা বলছি সেটাই 100% হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা একটু ভিতরে দেখব। ভিতরটা দেখান। এটা কিন্তু খুব হেভি পারফরম্যান্স ভাই। ঠান্ডা কিরকম হবে? এটার ঠান্ডা নিয়ে ভাই মানে টেনশন নাই। ঢাকার বাংলাদেশের সব জায়গায় এটা ঠান্ডার কোনো কমপ্লেইন নাই, এই পর্যন্ত পাইনি আমরা। ভিতরটা দেখেন, অনেক বড় ডিপ। এটা ডিপে মিনিমাম প্রায় আপনার 60-70 কেজি প্লাস, মানে 2 মনের কাছাকাছি আসবে। এত বড় গভীর। হ্যাঁ, অনেক গভীর। আর ফ্রেশ ভাই 40 মন আটলেই হবে ভাই। 40 কেজি আর কি, 40 কেজি হলে। হ্যাঁ, আর নরমালটা অনেক স্পেস আছে, ডিপ। এবং এগুলো হচ্ছে কম বাজেটের ফ্রিজ, যাদের হচ্ছে বাজেট একটু কম এবং স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু এই ফ্রিজ কন্ডিশনও খুব ভালো এগুলো। এটা প্রাইস আমাদের শোরুমে দেওয়া আছে 14,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটার প্রাইস আমরা দিব হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকা। ওকে ভিউয়ার্স, একদমই টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, তবে মাথায় রাখবেন এটা ইউজড ফ্রিজ। ওকে, 13,000। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ। এটাও আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই। এটাও কোনো সার্ভিস করা হয় নাই, সবকিছু অরিজিনাল আছে। কোনো ধরনের এখনো কেউ কোনো মানে আনটাচ অবস্থায় আছে। এটা মানে গ্যাসেও ধরা হয় না, কম্প্রেসরও ধরা হয়। আর এটা মালয়েশিয়ান কম্প্রেসার। ওয়ালটনের এই ফ্রিজটা হচ্ছে মানে আপনার প্যানাসোনিক ব্র্যান্ড, যেটা প্রথমকার ফ্রিজ আসছিল মানে মালয়েশিয়া। এখন কিন্তু সব চায়না কম্প্রেসার বা ওয়ালটন অ্যালুমিনিয়াম তারের কম্প্রেসার ইউজ করে। এটার কম্প্রেসারটা কপারে হবে, 100% কপার। আর এটা আরেকটা ইস্যু হচ্ছে 100% কপার কন্ডেন্সার কোম্পানি থেকে দেওয়া আছে। 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত 1 লক্ষ টাকা কোম্পানি পুরস্কার দিবে। আমার কিছু বলা লাগবে না, কোম্পানি দিবে। আর এটা একদম গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে ভাইয়া। হ্যাঁ, এটা ভিতরটা দেখাই। এটা 18 সিফট একটা ফ্রিজ, বিশাল বড়। আমরা এই যে পানির বোতল রাখছি, মাছ রাখছি, একদম সব মানে পাথরের মতো সব হয়ে আছে।
এত শক্ত, মানে এটা রানিং ছিল, এখন রানিং আছে মনে হয়। লাইন দেওয়াই আছে, আমরা এনে কালকে লাইন দিয়ে জাস্ট আপনারা চেক করার জন্য, যেহেতু বাসা বাড়ি থেকে নিয়ে আসেন, চেক করার জন্য এটা একদম নরমালটাও দেখেন, হিউজ জায়গা আছে ডিপ এবং নরমালে। এই যে রানিং আছে দর্শক, হ্যাঁ লাইন দেওয়াই আছে। আর নিলে কিন্তু অবশ্যই আপনাকে ফ্রেশ আরো পরিষ্কার করে দিবে, ক্লিন করে দিবে, ঠিক আছে? আচ্ছা প্রাইসটা যদি বলে দিতেন। আচ্ছা এটার প্রাইস হচ্ছে 21000 টাকা আমাদের প্রাইস দেওয়া আছে। 18 সিফটি ফ্রিজটা আমাদের শোরুমে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এইটা আমরা একদম আপনার জন্য 19000 টাকা রাখবো ভাই, আরো 500 টাকা কমাই দেন। আচ্ছা নাইম ভাই যেহেতু বলছে, আমরা 18500 টাকা করে দিলাম। 18500 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। ঠিক আছে, এরপরে আরেকটা আমরা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ। এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, হাফ ডিপ হাফ নরমাল, সিলভার কালারের মধ্যে। আমি ভিতরটা একটু দেখাই দিই ভাই। এটা হচ্ছে নরমাল পার্ট, এটাও লাইন দেওয়াই আছে, নরমালে খুব সুন্দর ঠান্ডা। আচ্ছা লাইন কিন্তু দেওয়াই আছে। এটা এলইডি বাল্ব আছে, হেভি টেম্পার গ্লাস, এগুলো সহজে নষ্ট হবে না। এবং এটা নিচে হচ্ছে ডিপ ডয়ার। আচ্ছা ডয়ার গুলোতে কিন্তু অনেকেই কিন্তু ডয়ার পছন্দ করেন। হ্যাঁ আপনি চাইলে বরফগুলো একটু দেখাই দিন, এই যে দেখেন বরফগুলো দেখেন, খুব ভালো কিন্তু পারফরম্যান্স। ঠিক আছে, দেখেন বোতল ছিল, বোতল একদম পাথরের মতো হয়ে গেছে। হ্যাঁ আপনি চাইলে ডয়ার গুলো খুলে ব্যবহার করতে পারেন নাইম ভাই। যদি কাঠি ওয়ার্সার চায় যে ডয়ার ছাড়া ব্যবহার করব, তাও ব্যবহার করতে পারবে। আর এক একটা ডয়ারে প্রায় আপনার 20 কেজির মতো আসবে, তার মানে আপনার প্রায় 70-80 কেজি জিনিসপত্র ইজিলি আসবে। একসাথে মাছ মাংস দুধ সেপারেট করে রাখতে পারবে। ওকে, তো এটার প্রাইসটা একটু বলে দেন। এটা আমাদের শোরুমের প্রাইস হচ্ছে মাত্র 13500 টাকা ভাইয়া। 13500 টাকা। আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, 12500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট করে 12500 টাকা মাত্র। আচ্ছা এটাতে 1000 টাকা, 12500 টাকায় কিন্তু ইলেকট্রা ব্র্যান্ডের একটা, তাও ডেলিভারি ফ্রি, ঢাকা ডেলিভারি ফ্রি। ওকে ঠিক আছে। এরপরে আরেকটা ফ্রিজ আমি দেখাচ্ছি, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু খুবই ফ্রেশ পপুলার কন্ডিশন, ব্যাচেলর অথবা ছোটখাটো অফিসে এগুলো ইউজ করতে পারবেন। আমরা একটু ভিতরে কন্ডিশন, এটা ভিতরটা একটু দেখাই। ভিতরে কিন্তু ছোট অনুযায়ী অনেক স্পেস, আপনি স্পেসটা দেখেন একটু, মাশাআল্লাহ অনেক ভালো একটা স্পেস আছে। অনেক বড় বলবো না, মানে একটা ফ্রিজের সাইজ অনুযায়ী অনেক ভালো। হ্যাঁ নরমালটা অনেক স্পেস, আপনি ডিপ এবং নরমালটা দেখেন, মানে হেভি, মানে ছোট অনুযায়ী স্পেসটা অনেক। আচ্ছা এটা হচ্ছে ছোট চাহিদার ফ্রিজ, এগুলো কিন্তু থাকে না ভিডিওতে দেখার সাথে সাথে। যারা রানিং কেনার উদ্দেশ্যে দেখতেছেন তারা কিন্তু সরাসরি অর্ডার করবেন। তো ভাই এটার দামটা বলে দেন। আচ্ছা এই ফ্রিজটারও আমাদের প্রাইস আছে 14000 টাকা, আমাদের শোরুমে প্রাইস দেওয়া। এটা জাল বেশি নাকি? হ্যাঁ ছোট ফ্রিজে জাল বেশি, এবং ফ্রিজটা ফ্রেশ কন্ডিশনে আছে, তো এটা এই জন্য আমাদের প্রাইসটা এরকম। তবে আমরা নাইম ভাইয়ের ভিডিও দেখে যদি বলে শুধু নাইম ভাইয়ের ভিডিও দেখছে, আমরা এই ভিডিওর জন্য আমরা আপনাদের জন্য 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। জান 1500 মানে 12500। 12500 12 করা যায় না? আচ্ছা ঠিক আছে ভাই, 12 করে দিলাম। আপনার ভিডিওর জন্য 12000 টাকা, একদম ডেলিভারি ফ্রি। এরপরে আমরা আরেকটা ফ্রেশ কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রিজ দেখাচ্ছি, নতুনের মতো মনে হচ্ছে এটা আপনার সিঙ্গারের। হ্যাঁ আপনি যদি দেখান ভালো করে, মানে নতুন ফ্রিজের মধ্যে দেখেন একটা ডিজাইন করা, এটা কিন্তু নতুনের মতোই কন্ডিশন। এটা গ্লাস ডোর ভাই, এটা গ্লাস ডোর টেম্পার গ্লাস, সহজে গ্লাস নষ্ট হবে না। অর্থাৎ যাদের বাজেট 20 22 23 এরকম বাজেট, কিন্তু নতুন ফ্রিজ কিনতে পারতেছেন না, কারণ ওয়ালটনের একটা ছোট ফ্রিজের দাম বর্তমানে 22000 টাকা। তো এটা আপনার একটু ভিতরে দেখাবো, এটা বড় ফ্রিজ, ভিতরটাও আপনি দেখাই, বিশাল বড়। আপনি ডিপ এবং নরমাল, ডিপটা দেখেন না ভাই, একটা ডিপ ফ্রিজের সমান জায়গা। আর এটা ডিপের মধ্যে এলইডি বাল্ব আছে ভাই। ওকে, এখানে বাল্ব আছে আর এবং নরমালও এলইডি, সম্পূর্ণ এলইডি। এটা 600 নাম্বার গ্যাস, মানে বিদ্যুৎ সাশ্রয়ী বলি আমরা। মানে ডিপ এবং নরমাল, হিউজ স্পেস আপনার, 50% ডিপ 50% নরমাল। ওকে দেখেন 50-50। হ্যাঁ আপনার আলাদা করে একটা ডিপ কেনার প্রয়োজন নাই। যদি আপনাদের ফ্যামিলিতে 8 জন 10 জনও মেম্বার হয় না কেন, আপনি এটা ইউজ করতে পারবেন, কমফোর্টে ইউজ করতে পারবেন। এবং গ্লাস ডোর, এটা গ্লাস ডোর কিন্তু অনেকের চাহিদা। আমি একটু আবার দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলেন তো ভাইয়া। ভাই এটার প্রাইস আমরা শোরুমে দিয়ে রাখছি 25000 টাকা হলে বিক্রি করতাম। যেহেতু আপনি আসছেন আমার মানে গেস্ট হিসাবে, আপনার ভিডিও দেখে যদি বলে যে আপনার ভিডিও দেখে আসছে, আমি তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট করলাম, 23000 টাকা। 23000 টাকা ঢাকা, আরো 500 টাকা। আচ্ছা ঠিক আছে, 500 টাকা মানে 22500 টাকায় আমরা এই ফ্রিজটা কিন্তু ভিউয়ার্স অনেক ফ্রেশ। ঠিক আছে, এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, এবং অ্যাশ কালারের, কালারটা খুবই সুন্দর। আমার মনে হয় এটা এক্সপ্রেস কুল, এলজি এক্সপ্রেস কুল। হ্যাঁ এলজি এক্সপ্রেস কুল, একদম এই ব্র্যান্ডটা খুব ভালো চলে আমাদের এখানে। এলজির যতগুলো ব্র্যান্ড আছে, এটা সবচেয়ে বেশি চলে আমাদের এখানে। এটা আপনার ভিতরটা দেখাচ্ছে, এটাও নরমাল উপরে এবং ডিপটা নিচের দিকে। আচ্ছা এগুলো কিন্তু আরো ফ্রেশ হবে। হ্যাঁ আমরা ক্লিন করে নেই, আরো ক্লিন করে দিব যখন ডেলিভারি করা হবে। নরমালটা এই সাইজ, স্পেস আছে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল।
অনেক মুরব্বী আছে গ্রামে, তারা এগুলো পছন্দ করেন। ড্রয়ারটা অনেক সময় না ইলেকট্রিসিটির যে ঠান্ডাটা ধরে রাখে, কারণ গ্রামে বাড়িতে কিন্তু কারেন্ট খুব ডিস্টার্ব করে। হ্যাঁ ভাই, এই ফ্রিজটাও মানে এলজি ফ্রিজ, তো এটাও হেভি একটা মানে কোয়ালিটি, এবং বডিটা অনেক শক্ত বডি, মানে এগুলো অনেক হার্ড বডি, এগুলো অনেকদিন ইউজ করতে হবে, টেকসই হবে অনেক। প্রাইসটা বলে দিন। আচ্ছা, এই ফ্রিজটার আমাদের প্রাইসটা হচ্ছে 16,500 টাকা আমাদের শোরুমে দেওয়া আছে। তো আপনার ভিডিওর জন্য এই ফ্রিজটা আমরা 1,500 টাকা ডিসকাউন্ট করে 15,000 টাকা দিচ্ছি। এটা কি 14 করা যায় না ভাই? 14 করলে আসলে এরকম কিছু থাকে না। 14,500। আচ্ছা, 500 কম দিলাম, 14,500 টাকা। আচ্ছা 14,500, মানে 2,000 টাকা ডিসকাউন্ট করলাম। এখানে একটা স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ আছে। স্যামসাং ব্র্যান্ডের যে কোনো ফ্রিজই বর্তমানে খুব হাই প্রাইস, ঠিক আছে, কারণ এটার কন্ডিশন এবং এর পারফরম্যান্স অনেক ভালো হয়। একটু আগের ফ্রিজ না ভাই? একটু ওল্ড মডেল হলো, এখনো গ্যাস কম্প্রেসার ভাই অরিজিনাল, এত দিনও পর্যন্ত এখনো কেউ হাত দেয় না, এখনো কি সার্ভিস করা লাগে, রাইট, একদম ফ্রেশ। আচ্ছা একটু খুলেন তো ভাই। আচ্ছা, এটার ভিতরটা আমি খুলে দেখাই। উপরের পাটা নরমাল, নিচের পাটা, উপরের পাটা ডিপ, নিচের পাটা নরমাল আর কি, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আচ্ছা, কন্ডিশন আপনি ইউজ হিসাবে কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, অরিজিনাল রিভিউ দেওয়ার চেষ্টা করব। সরাসরি ভিজিট করতে পারেন, লোকেশন তো বলেই দিয়েছি, এছাড়া স্ক্রিনে না দেওয়ার নাম্বার আছে। ভাইয়ের কিন্তু প্রচুর ভিড় থাকে, আমি কিন্তু সকালে ভিডিও করতে আসি, বিকালে কিন্তু প্রচুর কাস্টমার ভিজিট করে, আপনিও চলে আসতে পারেন কাজ শেষ করে। প্রাইসটা বলে দিন। আচ্ছা, এটা স্যামসাং এর প্রাইসটা 14,000 টাকা দেওয়া আছে, আমরা এই ফ্রিজটার প্রাইসটা 1,000 টাকা ডিসকাউন্ট করে 13,000 টাকা করে দিচ্ছি ভাই আপনার জন্য। 13,000 করে দিচ্ছি। আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 13.5 সিফটি। এটাও মানে অর্ধেক ডিপ অর্ধেক নরমাল, যাদের বড় ডিপ লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারবে। আর এই ফ্রিজটার জন্য দেখাচ্ছি, একটু ভিতরটা দেখাই ভাইয়া। এটাও লাইন দেওয়া আছে, দেখেন কুয়াশা বেরোচ্ছে ভাই, মানে এত সুন্দর কুয়াশা, লাইন দেওয়া আছে, মানে ঠান্ডা, এই যে কুয়াশা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর বোতলগুলো আমরা দেখেন, এই যে বোতল দেওয়া আছে, মানে পুরো একদম শক্ত হয়ে আছে, একদম পুরো হার্ড হয়ে আছে। এটা যদি স্পেসটা আমি দেখাই, কতটা ভালো পারফরম্যান্স, যে নরমাল এবং ডিপে থেকে কুয়াশা বেরোচ্ছে। বর্তমানে কিন্তু নন ফ্রস্ট ফ্রিজেও কিন্তু এত বরফ জমে না, ঠিক আছে। প্রাইসটা বলে দেন ভাই। এইটা ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস 16,000 টাকা আছে। আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে 15,000 টাকা রাখবো। 15,000 টাকা করবো। আচ্ছা, এটা আরেকটু করে দেওয়া যায়, ভালো করে দেওয়া যায় না প্রাইসটা? 500 টাকা ডিসকাউন্ট করে দেন। আচ্ছা, 14,500 টাকা ওয়ালটন এই এত বড় ডিপ মনে হয় কারো আছে কিনা, দিতে পারবে কিনা জানি না। ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি দিয়ে দিলাম 14,500 টাকা। 14,500 টাকা, হ্যাঁ ওকে। এই ফ্রিজটা 14,500 টাকা, বিশাল বড় ডিপ, বিশাল বড় নরমাল। আপনি আবার একবার দেখান কাস্টমারদেরকে যে চালু অবস্থায় আছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সুপার এরিস্টন, একটা ব্র্যান্ডের থাইল্যান্ডের ফ্রিজ। এটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সুপার এরিস্টন, হ্যাঁ, এই ফ্রিজটাও মানে যারা নেবেন আশা করি অনেকদিন ইউজ করতে পারবেন। আর বডিটা দেখাই, হ্যাঁ, এটারও ডিপটা হচ্ছে নিচে, নরমালটা উপরে। হ্যাঁ, এইটাও নরমাল উপরে, ডিপ নিচে। আচ্ছা, ডিপে তিনটা ডয়ার আছে। একটা মিডিয়াম ফ্রিজ হিসেবে কিন্তু ভালো স্পেস পাবেন মোটামুটি। এগুলো কি 5 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ? আশা করি 5 বছরের বেশি ইউজ করতে পারবেন। এটা প্রাইস দেওয়া আছে আমাদের শোরুমে 13,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, এটাও আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,000 টাকা করে দিলাম। 12,000? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এটা 12,000 না, আরেকটু করা যায় না? আচ্ছা, আর 500 টাকা কমাই দিলাম, জান 11,500 ফিক্সড প্রাইস। এটা যদি ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে, আমাকে ফোন দেয় যে ভাইয়ের ভিডিও দেখছে, আমি 11,500 টাকা রাখবো। আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে জেনারেল ব্র্যান্ডের জাপানি ফ্রিজ ভাই, কাওয়াসাকি জাপান। একটু দেখান ব্র্যান্ডটা, এটা জেনারেল ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু সহজে পাওয়া যায় না ভাইয়া। হ্যাঁ, এটা জাপানি। হ্যাঁ, এসির ক্ষেত্রে জেনারেল যারা তারা ভালো বলে যে জেনারেলের কি প্রাইস। আচ্ছা, জেনারেল ফ্রিজটা আমি আসলে অনেক মানে পাই না, আমার মনে ফার্স্ট দেখলাম একটা ফ্রিজ জাপান লেখা আছে, খোদাই করা লেখা আছে পিছন সাইডেও, একদম কাওয়াসাকি জাপান জেনারেল ব্র্যান্ড। কাওয়াসাকি জাপান, হ্যাঁ, একদম সার্কুলার করেছে বাংলাদেশে জেনারেলের। এই ফ্রিজ খুব কম আসছে এগুলো। আচ্ছা, মানে প্রাইসটা অনেক হাই, তো এগুলো অনেক হাই প্রাইস। নন ফ্রস্ট ফ্রিজ, ভিতরটা একটু দেখা, এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটাও মেবি চলতেছে ভাই। রাইট, এটা মেবি না, শিওর চলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা চলতেছে, বোতল দেওয়া আছে, দেখেন। আমি একটু এটা ডিপটা দেখাই, একটু এক ফোঁটা আইস নাই, দেখেন, শুধুমাত্র যেটা রাখছে সেটা নন ফ্রস্ট ফ্রিজ। ওকে, কোনো বডিতে কোনো সাইডে আইস জমবে না। তো দর্শক, আমার যারা ভালোবাসার দর্শক আছেন, যারা আমার ভিডিও দেখেন দেশ ও প্রবাস থেকে, তাদের জন্য আজকে বাজেট ফ্রেন্ডলি একটা ভিডিও দিলাম। ইনশাল্লাহ ভালো কন্ডিশনে পেয়ে যাবেন এই ফ্রিজটা। আমার মনে হয়, আমার একটা এক্সপেরিয়েন্স থেকে বলছি, শিওর না, আপনি 7-8 বছরে কোনো সমস্যা হবে না। জাপানি ব্র্যান্ডের ফ্রিজ ভাই, বডি যেমন জিনিসও তেমন। এটার প্রাইসটা আমাদের দেওয়া আছে অফিসিয়াল 14,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, মাত্র 1,000 টাকা ডিসকাউন্ট করবো আমরা, 13,000 টাকা করে দেব। 13,000 টাকা করে দেব। আচ্ছা, এটা হচ্ছে 13,000 টাকা জেনারেল ব্র্যান্ডের। ইনশাআল্লাহ এটা বেস্ট একটা প্রাইস হবে। যারা নাকি চাকচিক্য দেখবেন না, কিন্তু পারফরম্যান্স দেখবেন, তারা কিন্তু এই ফ্রিজ দেখতে পারেন, সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ছোটর মধ্যে, যারা সিঙ্গেল ব্যাচেলার বাসার জন্য যারা ব্যবহার করবে। এটার ভিতরের পার্টটা ডিপ এবং নরমাল দুইটাই আছে। এটা হচ্ছে ডিপ,
5 কেজি 10-15 কেজি 15 কেজি 15 কেজি রাখা যায়। হ্যাঁ, ছোট মোটলা করে 10-15 কেজি এবং নরমালটা অনেক বড়। ওকে, নরমালটা মোটামুটি এটা হচ্ছে একটা অফিসিয়াল ফ্রিজ, অফিসে আদার ব্যবহার করতে পারবেন, ফার্মেসিতে ব্যাচেলররা 4 জন 3 জন থাকেন, ইজিলি মুভ করতে পারো আপনি। মানে কিনলেন 2-3 বছর পড়াশোনা করলেন, ইউজ করলেন, আবার বিক্রি করে দিয়ে চলে গেলেন, যাই পাইলেন। ঠিক আছে, প্রাইসও ইনশাআল্লাহ রিজনেবল করে দিবেন। জি ভাই, প্রাইসটা বলুন। এটা আমাদের ছোট ফ্রিজ, তো এগুলো চাহিদা বেশি ভাই, এগুলো দামও ওইরকম মোটামুটি বেশি। এটা 12,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি 1,500 টাকা ডিসকাউন্ট করে 10,500 করে দিই। 10,500। হ্যাঁ, এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে সুপার ক্যালকুলেটর ফ্রিজ। এই ফ্রিজটাও মানে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে আর কি। এটা হ্যাঁ, এটাও আপনি দেখান, মানে একদম কালার টালার একদম ফ্রেশ। ঠিক আছে, অবশ্যই ইউজড হিসেবে তো অনেক ভালো আছে, একদম কালার মানে রং টং একদম সুন্দর আছে। এটা নরমাল পার্ট আর নিচে ডিপ পার্ট। ঠিক আছে, ডিপটাও তো অনেক বড়, 4টা পকেট, 4টা ডয়ার আর কি। আচ্ছা ভাইয়া, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, আপনারা এটা আমি একটু ভালো করে দেখাই দিলাম আপনাদেরকে। ভাই প্রাইসটা বলেন। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার 13,000 টাকা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে, এখানে ওনার শোরুম প্রাইস দেওয়া আছে। এটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা 1,500 টাকা ডিসকাউন্ট করে 11,500 করে দেব। 11,500, 11 করে দিন, 11 করে দিন, হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, 11 করে দিলাম। এটা সনি র্যাঙ্কসের জাপানি ফ্রিজ। এই ফ্রিজটা থাইল্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজগুলো হেভি সার্ভিস দেয়, যারা এই ফ্রিজগুলো ইউজার তারা ভালো বলতে পারবে। এটাও ভাই গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, এখনো পর্যন্ত কেউ হাত পরে নাই, কোনো টেকনিশিয়ান হাত দেয় নাই। খুবই ভালো। হ্যাঁ, শিওর মানে আপনার ওভার শিওর। যদি কেউ প্রুভ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা? 1 লক্ষ টাকা আপনি চাইলে মানে চাইলে আপনার টেকনিশিয়ান নিয়ে আসবে, যদি প্রুভ করতে পারে গ্যাস করা হয়েছে, কম্প্রেসর করা হয়েছে, কাজ করা হয়েছে, 1 লাখ টাকা দিয়ে দিব আমি একদম। আমার প্যাকেট লিখিত প্যাকেটে দিয়ে দিব। ওকে, এটা খুলে দেখেন। এটা ডিপটা ভাই দেখেন, একেবারে ওয়াও ভাই, ভিতরের কন্ডিশন তো বুঝতে পারি না, মানে বাইরের লুকিং দেখা। এইজন্যই বলছি ভাই, দর্শকদের বলবো, ভিউয়ারদের বলবো, যারা ঢাকার মধ্যে ভিডিও দেখেন, আসার সুযোগ আছে, একবার ভিজিট করেন। একদম ফ্রেশ, একদম নিট এন্ড ক্লিন। দেখেন অবস্থা, দেখেন ইউজ করছে, এটা মিনিমাম 5-7 বছর বেশি ইউজ করছে, মানে বোঝাই যায় না ভিতরটা খুলে। রাইট, এটা হচ্ছে ইউজের উপরে, বুঝছেন? কিছু লোক আছে 20 বছর ইউজ করে, নতুনের মতো থাকে। ফ্রিজ প্রোডাক্ট তো হেভি প্রোডাক্ট ভাই, একদম হেভি প্রোডাক্ট, মানে থাইল্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মনে করেন এখন পাওয়া যায় না ফ্রিজ। এদের পকেটগুলো দেখেন একদম সাদা, মানে চার্জগুলো দেখেন, আর মানে একটা পকেটও ফাটা নাই ভাই। একটা জিনিস দেখেন যে ইউজ করছে, যে মানে চুল পরিমাণ কোথাও ফাটা নেই। রাইট, একদম ভিতরে ফ্রেশ আছে। আমি একটু দেখাই এটা, ভিউয়ার্স দেখেন। আর গ্যাস কম্প্রেসর অরিজিনাল, মিনিমাম 40 কেজি আর প্লাস 60-70 কেজি। দেখেন একটা মানে র্যাঙ্কস ব্র্যান্ডের আগের প্রোডাক্টগুলো না অনেক হেভি হয়। আরে ভাই, দরজা লাগাইলে আপনি বুঝবেন, মানে ফ্রিজের বডি আরো ওয়াশ করা হবে। আমরা ওয়াশ করি না এখনো পর্যন্ত, ওয়াশ করে দেব আমরা নেওয়ার সময়। তো এইটাও আমাদের র্যাঙ্কস ব্র্যান্ডের এই ফ্রিজটা প্রাইস দেওয়া হচ্ছে 14,500 টাকা। হ্যাঁ, 14,500 টাকা। হ্যাঁ, আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, 1,000 টাকা ডিসকাউন্ট করে 13,500 টাকা করে 13,500 করে দিবেন। ডেলিভারি ফ্রি, দ্যাট মিন্স আপনার প্রায় 13 এর নিচে পড়ে যাবে। এটা না? হ্যাঁ। আচ্ছা, আর কোনো কিছু পসিবল না? না, আর কিছু পসিবল না। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এই ফ্রিজটা যে নিবে, আবারও দেখায় দেন, আমি মনে করি এটা জিতবে। 13,500 টাকা জিতবে মানে 100%। মানে এটা দিলে ডেলিভারি চার্জ 5 বছর ইউজ করতে পারো আরো মিনিমাম। শিওর, অবশ্যই। এরপরে আরেকটা ওয়াশিং মেশিন দেখাই দেব আমার কাছে। ওয়াশিং মেশিন আছে আপনার কাছে? সবকিছুই আছে আমার কাছে। টপ লোডিং, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে। এলজি ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং ও যদি কেউ চান, আমার কাছে দিতে পারবো। একটু খুলে দেখেন এটা কি। হ্যাঁ, এটাও ভিতরটা একদম ফ্রেশ আছে। ভাই, পারফরম্যান্সটা কি হবে? পারফরম্যান্স, এটা কাপড় পরিষ্কার হবে তো? কাপড় পরিষ্কার হবে, শুকাই দিবে আপনাকে, চেক করে নিবে, একদম চেক করে নিবে। আমি চেক করে দেখাই দিব। এটা 80% ড্রাই হবে। তো ভিউয়ার যারা কিনবেন, একবারে 10 দিন আগের পুরান কাপড় নিয়ে আসবেন, ঠিক আছে? নিয়ে এসে চেক করে কাপড় ওয়াশ করে তারপর নিয়ে যাবেন। আচ্ছা, ইলেকট্রা ব্র্যান্ডের 7 কেজির মতো প্রায়। হ্যাঁ, না, হ্যাঁ 7 কেজির মতো। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে আপনার, কিন্তু এটা ভাই ওই যে কাপড় ম্যানুয়ালের থেকে একটা উঠে দিতে হবে এরকম না। এটা কিন্তু অটো, ফুল অটো। এটা সম্পূর্ণ অটো, ফুল অটোমেটিক। হ্যাঁ, এটা মানে আপনার কিছু করতে হবে না, জাস্ট কাপড় দিবেন, পাওয়ার অন করবেন আর স্টার্ট করবেন, আর কিছু করতে হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি এটা কেউ নিতে চায়, প্রাইসটা কত দিবেন? এটা প্রাইস আমাদের অফিসিয়াল 14,000 টাকা দেওয়া আছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, তাকে 12,000 টাকা দিয়ে দিবেন। 12,000 টাকা? 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে। আচ্ছা, 12,000 টাকা কিন্তু ইলেকট্রা ব্র্যান্ডের। এটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। আমার কথা হচ্ছে চেক করে নেবেন। ওকে, চেক করে জাবের ভাই থেকে একটা প্রোডাক্ট নিবেন, ইনশাআল্লাহ আমার মনে হয় না মানে খারাপ হবে। আপনি আরো বলবেন যে আমি আপনার কিছু রিলেটিভকে আপনি স্পন্সর করবেন, যে ওনার থেকে প্রোডাক্ট নাও। এটাই প্রাইসটা আমরা একদম অল্প দিয়েছি ভাই, 32,000 টাকা মাত্র। এগুলা মার্কেটে 70-80,000 টাকা এখন চলে আর কি। এটা না? হ্যাঁ, মাত্র 32,000 টাকা। মানে ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, 50% প্লাস ডিসকাউন্ট। এটা 50% প্লাস ডিসকাউন্ট। আপনি ভিতরটা দেখান, একদম মানে একদম ফ্রেশ। আসলে একটা মানে রুচিশীল এবং কোয়ালিটি টিপটপ কন্ডিশনের একটা প্রোডাক্ট, ঠিক আছে? দেখতে পারেন। নন ফ্রস্ট ফ্রিজ। তাও আমার জন্য কিছু এটা থাকবে না? আচ্ছা, আপনার বিন্দু আমি 1,000 টাকা কমাই দিলাম, 31 করে দিলাম। 31 করে দিলাম। আচ্ছা, এনাফ, সমস্যা নাই। 31,000 টাকা নন ফ্রস্টের একদম ফ্রেশ কন্ডিশনের নতুন ফ্রিজ। এলজি ইনভার্টার ভাই, ইনভার্টারের এলজির মধ্যে পাওয়াই যায় না ভাই বর্তমানে। আমরা এটা আসছে
একদম প্যাকেট করাই অবস্থায় আছে, কাস্টমারের মানে ইউজ করতে খুব কম, উনি বাসায় 2টা ফ্রিজ ছিল এই জন্য আমাদের কাছে দিয়ে দিয়েছে এটা। আচ্ছা, মানে এলজি ইনভার্টার এগুলো মার্কেটে আসছে নতুন, মানে স্মার্ট ইনভার্টার কম্প্রেসার 10 বছরের ওয়ারেন্টি থাকে, যদিও আনফরচুনেটলি কাগজটা আমরা পাই নাই, কিন্তু এটা মনে হয় একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা দেখি তাহলে একটু। 2টা ছিল এই জন্য আমাদের কাছে একটা সেল করে দিচ্ছে আর কি। হ্যাঁ, ভিতরটা আমি দেখাই একটু ভাইয়া। ও আচ্ছা, বেশি ইউজ করে নাই, একদম একদম ইউজই হয় না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওকে, এটা কিন্তু নন ফ্রস্ট, একটা নন ফ্রস্ট ফ্রিজ ইনভার্টার ভাই, এলজি ইনভার্টার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো পকেট মিস নাই, একদম ফ্রেশ। আচ্ছা, প্রাইসটা বলেন তো ভাই এটা। ঠিক আছে, এটার প্রাইস আমরা এখনো বসাই নাই, আমরা তারপরে আপনার ভিডিওগুলোকে প্রথম এটা আনার পরে যে আনসে নিয়ে আসছে, আমরা আপনার ভিডিওর জন্য আমরা এটা 28,000 টাকা দিয়েছি আর কি। 3000 আরেকটু কিছু করবেন না? আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে 25,000 যান, 3,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট করলাম 3,000 টাকা। এলজিটা কত? 25,000 টাকা ভাই, 25,000 টাকা। ইনভার্টার 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকে অফিসিয়াল, কিন্তু কাগজ নাই আমাদের কাছে, এজন্য 25,000 করে দিলাম যান। ঠিক আছে, নরমালি কাগজ থাকলে এটা 30-35 বিক্রি হইতো, 25,000 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস কুল, এটাও এটাও এক্সপ্রেস কুল, টিপটপ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে আছে, মাঝারি সাইজের ফ্রিজ। এটাও নরমালটা হচ্ছে উপরে, ডিপটা হচ্ছে নিচে, ডিপে 2টা বক্স আছে। আচ্ছা, একটা বক্স বড় আছে, হ্যাঁ বক্সগুলো খুব বড় বড় বক্স, ডিপে 40 কেজি আটবে, নরমালটা বড় আছে। জি ঠিক আছে, এই ফ্রিজটা আমরা প্রাইস দিচ্ছি 16,000 টাকা এলজি এক্সপ্রেস কুলের। এটাও আমরা ডিসকাউন্ট করে আপনার ভিডিওর জন্য আমরা 1,500 টাকা ডিসকাউন্ট করে 14,500 করে দিলাম। 14,500 টাকা, 14,500। আচ্ছা, এটা কিন্তু দেখতে পারেন 14,500 টাকা আছে, কিন্তু প্রত্যেকটা মানে 90% ফ্রিজে কিন্তু 15, 20, 18, 14, 15, 16 এর মধ্যে দেখালাম, আর লাস্টে কিন্তু কেলভিনেটর। হ্যাঁ, কেলভিনেটর এটাও মানে ইউজ করছে, এটা একটা ভালো হিট ছিল। ঠিক আছে, কালারটাও খুবই সুন্দর, দুই সাইডে মানে সিলভার, মাঝখানে নেভি ব্লু কালার, দেখতে খুব সুন্দর কেলভিনেটর। আমি ভিতরটা দেখাই ভাই, এটা বাইরেটা দেখছেন, ভিতরটা লাইন দেওয়া আছে, এটা যদিও। ও আচ্ছা, লাইন দেওয়া আছে, দেখেন ভিতরটা ডিপ কত বড় ভাই, এই যে বোতল দেওয়া আছে, পুরো বোতল একদম মানে শক্ত পাথর হয়ে আছে। আপনারা চেক করতেছেন? হ্যাঁ হ্যাঁ, চেক করতেছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। আচ্ছা দর্শক, এটা এলইডি বাল্ব নিচে আর কি, একদম কম বাজেটের মধ্যে বর্তমানে কিন্তু একটা এত ফ্রেশ কন্ডিশন ফ্রিজ পাওয়া যায় না এই বাজেটে ভাই। ফ্রেশ কন্ডিশন, ভাইয়ের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, আপনারা দেখলে বুঝতে পারবেন, চট প্রোডাক্ট কিন্তু নাই বললেই চলে। ওকে ওকে, আচ্ছা, এই ফ্রিজটা আমরা বাইরের ভিডিওর জন্য প্রাইস আছে আমাদের 14,000 টাকা, আপনার ভিডিওর জন্য 1,000 টাকা লেস করে 13,000 টাকা ভাই। 13,000 টাকা ডেলিভারি ফ্রি, মানে 12,000 12,500। এই ফ্রিজ কোথায় পাবে ভাই বলেন? স্টক লটের নতুন ফ্রিজ দেখাবো, যেটা বলছিলেন শুরুতে ভিডিওর প্রথমে, নতুন ফ্রিজ, হ্যাঁ একদম নতুন ফ্রিজ, ব্র্যান্ড নিউ ফ্রিজ, মার্কেট প্রাইসের থেকে প্রায় 40 থেকে 50% কমে আমার কাছে পাচ্ছেন। 40 থেকে 50%, অর্থাৎ এটা কেউ ইউজ করে নাই, ইউজ হয় নাই, যদি ইউজ করা প্রমাণ করতে পারে তাকে ফ্রিজ ফ্রি দিয়ে দেবো ভাই, একদম ফ্রি। যদি বললে যে মানে কেউ বলতে পারে যে এটা ইউজ করছে আর কি, এরকম। এটা 500 লিটার ভাই, 500 লিটার, 500 লিটার মানে ডাবল ডোরের সমান জায়গা, স্পেস হিউজ, আপনি একদম হিউজ পরিমাণ, আপনি পিছনে মনোগ্রাম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, আমি দেখাই দিব না। 500 লিটার, একটু ভিতরে ইন্টেরিয়র দেখুন। হ্যাঁ, ভিতরটা একটু দেখাই আমি আপনাকে, মানে হিউজ জায়গা আছে এটার ভিতরে। মাশাআল্লাহ ভাই রে ভাই, মানে এটা কিনলে আমার মনে হয়, থাকুক সমস্যা নাই, এটা স্টিকার রাখছে আর কি, এটা আপনি কিনলে এক্সট্রা ভাবে কোনো ডিপ লাগবে না, বিশাল জায়গা, এটার যে গভীরতা 100 কেজি প্লাস রাখতে পারবো, 100 কেজি 500 লিটারের ফ্রিজ, হ্যাঁ 100 কেজি, তাহলে 100 বেশি। আচ্ছা, আমরা যদি ভেজিটেবল বক্সটা দেখাই, খুবই ভালো মানে, হ্যাঁ ভেজিটেবল বক্সটা এরকম, এটা হ্যাঁ এইভাবেও করতে পারবেন, এইভাবেও টেনে আনতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, দুই দিকে থেকে আপনি লক করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে ওয়ারেন্টি বুক মেবি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে অফিসিয়াল কাগজ, এটা কোম্পানি থেকে আমাদের সবকিছুই আছে, কিন্তু যেহেতু স্টক লটের প্রোডাক্ট, এগুলো মানে ইউজ হয় নাই, আমরা সরাসরি অফিসিয়াল ওয়ারহাউস থেকে আনছি, অফিস থেকে কোনো ওয়ারেন্টি পাবেন না। আমাদের কাছ থেকে জাকির রেফ্রিজারেশন থেকে আমরা 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় যে যদি কম্প্রেসার ডিস্টার্ব দেয়, আমরা কম্প্রেসার কুরিয়ারে পাঠিয়ে দিব, অর্থাৎ 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটা কিন্তু বিশাল বড় একটা মনস্টার ফ্রিজ, যারা হোটেল বিজনেস করেন, ভালো রেস্টুরেন্টের ব্যবসা করেন, অথবা ব্যক্তিগতভাবে জয়েন্ট ফ্যামিলি, অথবা আপনার পছন্দ যে পুরাতন ফ্রিজটাকে আমি বিক্রি করে একটা বড় ফ্রিজ দেবো, বাচ্চা কাচ্চা বড় হয়েছে, ফ্যামিলি বড় হয়েছে, সেই ক্ষেত্রে দেখতে পারেন, খুবই ভালো হবে, একটা ভালো চয়েস। টাকার জন্য ডাবল ডোর রাখতে পারে না, মানে অনেকে স্পেস নাই এটা ডাবল ডোরের, আর রেস্টুরেন্টের জন্য তারা এই ফ্রিজটা দেখতে পারে, মানে অল্প জায়গার মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে 500 লিটার ভাই, মানে এত বড় ফ্রিজ বাংলাদেশে হয় নাই 500 লিটারের সিঙ্গেল ডোরের মধ্যে। ঠিক আছে, র‍্যাংসের প্রোডাক্ট খুবই মানে টিপটপ কন্ডিশন, জাপানি ফ্রিজ, এগুলো কোম্পানি খুব ভালো, এগুলো খুব হেভি না, হেভি মানে হেভি ফ্রিজ, এগুলো একদম সিলভার কালারের মধ্যে, কালারটাও খুব সুন্দর, প্রাইসটা বলে দেন, হাতলটাও খুব সুন্দর। এটা প্রাইসটা ভাই আমাদের অফিসে 40,000 টাকা দেওয়া আছে। হ্যাঁ জি,
40,000 টাকা দেওয়া আছে আপনার ভিডিওর জন্য। যদি কেউ আমাকে ফোন দেয় যে নাইম ভাইয়ের ভিডিও দেখে আসছে, আমরা এর আগে এগুলো সবগুলো 40 করে বিক্রি করছি, 1 টাকাও কমাইনি। শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 38,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি 37 করে দিলাম আপনার ভিডিওর জন্য ভাই। এই পর্যন্ত 40 এর নিচে একটা বিক্রি করে নেই, একটাই আছে আমার কাছে, প্রায় 20-25টা ছিল, সব হোটেল রেস্টুরেন্ট বেশি নিয়ে গেছে। আমরা এটা ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনি দেখেন কালারটা, দেখেন এত সুন্দর কালার, মানে এত সুন্দর গ্লাস ডোর ডিজাইন করা, গ্রাফিক্সটা খুব চমৎকার। ডোরের গ্রাফিক্সটা না মানে এটা যে গ্রাফিক্সটা করছে ভাই, মানে একদম অসাম। মানে আমার কাছে এই পার্সোনালি এই ফ্রিজটা খুব মানে দেখতে খুব মানে অ্যাট্রাকটিভ লাগে। আচ্ছা, আর আরেকটা জিনিস আমি দেখাই এই ফ্রিজের প্লাস পয়েন্ট, ডিপটা দেখেন ভাই, মানে এটা ডিপ। অনেকে মনে করে নরমাল, এটা ডিপ না? হ্যাঁ এটা ডিপ, মানে একদম ওয়ারেন্টি বুক টুক সবকিছু কিন্তু অ্যাভেলেবেল। আপনার এই যে এখানে ওয়ারেন্টি বোর্ডের ইয়ে দেওয়া আছে, মনোগ্রাম, ওই যে ওয়ারেন্টি ভয়েড ইফ রিমুভ, মানে একদম অফিসিয়াল সবকিছু ছিল। কিন্তু যেহেতু আমাদের কাছে মানে ওই স্টক হিসেবে আসছে, এই কারণে আমাদের ওইটা কার্যকর হবে না আর কি। দেখা দেন একদম ব্র্যান্ড নিউ ভাই, ইউজ হয় নাই। যদি কেউ প্রুভ করতে পারে ইউজ হইছে, তাকে ফ্রিতে দিয়ে দেবো ভাই। কন্ডিশন কিন্তু অ্যাজ ইন একদম নিউ, শোরুম থেকে বের করলে কেউ একদিন পর্যন্ত ইউজ করে নাই, ঠিক আছে? সেইটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা 35,000 টাকা প্রাইস আমাদের অফিসিয়াল। ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে 34 করে দিলাম ভাই। 34 করে দিবেন? হ্যাঁ হ্যাঁ, আর 1,000 টাকা করা যায় না? আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু বলতেছে আর 1,000 টাকা, ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 33,000 টাকা ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে। নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ 33,000 টাকা। সনি র্যাঙ্ক 3 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি। এরপরে আমি আরেকটা র্যাঙ্কস ব্র্যান্ডের ফ্রিজ হচ্ছে, গ্রাফিক্সটা দেখেন, রং ধুলুর কালার, মানে কালারটা দেখলেই মানে মন জুড়ে যাবে, মানে ঘরের যেখানে রাখবে মানে আপনার একদম ঘরটাই মানে আলাদা ফিলিং। আচ্ছা এগুলো কিন্তু ফ্যামিলি পারপাস, কারণ আমরা ফ্যামিলিতে চাই বাসাটা একটু সুন্দর লাগুক, একটা ফ্রিজ, একটা আলমারি, এগুলো সুন্দর চাই। এটাও ডিপ, বিশাল জায়গা, এবং নরমালটাও মানে হিউজ জায়গা আছে। দেখেন আপনি ডিপ এবং নরমালটা মানে এত পরিমাণ জায়গা আছে, অর্ধেক অর্ধেক। আর দেখেন একদম নতুন। আপনি যে মিডিয়াম ফ্রিজ হিসাবে জাবের ভাই, ভালো একটা ডিপের স্পেস আছে, ডিপ এবং নরমাল দুইটা দেখাই। দেখেন কত বড় ডিপ, মানে পাশে হইলো লম্বা অনেক বড়, ঠিক আছে? জি আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন ভাই। হ্যাঁ কালারটা দেখেন এবং জিনিসটা ভিতরের ডেকোরেশনটা দেখেন, অনেক সুন্দর করছে ভাই। ওকে ঠিক আছে। আর কালারটাও হেভি সুন্দর, এটা আমার খুব মানে একদম পছন্দের একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের 35,000 টাকা আজকে প্রাইস দেওয়া ছিল। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি তাকে ওই একই প্রাইস 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 33,000 টাকা। এটা 32 করে দেন। এটা 32 দেন হয়ে যাবে ভাই। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 32,000 টাকা। শুধুমাত্র আপনার ভিডিও, আপনার সম্মানার্থে আজকে আমি প্রাইস কিছু নিয়ে কথা বললাম না ভাই, লাভ লস যাই। প্রাইস কত দিয়েছিলেন ভাই? এটা 35 ছিল, 35 এখন 3,000 করে দিন। 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 32। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে আরেকটা র্যাঙ্কসের আরেকটা কালার দেখেন, মানে কালার গুলো দেখেন। এটা হচ্ছে মহাবিশ্বের যে আপনার ওই যে গ্যালাক্সির কালার, মানে ডিজাইনটা খুব মানে রুচিশীল একটা প্রোডাক্ট। আপনি বাসায় রাখ, যে কোনো জায়গায় রাখলে ভাই মানে দেখে থাকবে, চাই থাকবে ফ্রিজটা। রাইট। তো ভাই এটাও দেখাই দিই। এটা হচ্ছে ডিপটার থেকে নরমাল বড়, এটা আবার নরমাল বড় ডিজাইন করা। এটা মানে মিডিয়াম সাইজের যাদের ফ্যামিলি তাদের জন্য, তাও ডিপে 50 কেজির প্লাস আসবে। দেখেন আইস বক্স সব কিছু মনে হয় ভাই প্রায় 40% এর প্রাইস কম পাবে। 30 to 40% আপ, রাইট, ডিসকাউন্ট পাচ্ছে আপ টু। ঠিক আছে, তো এটা হচ্ছে মিডিয়াম ফ্রিজ। এগুলো কিন্তু খুবই চাহিদা গরমে ভাই। ফ্রিজ কিন্তু ভাই এই মানে তখন দেখা গেছে ভিডিও করা লাগবে না, এমনিতেই থাকবে না ফ্রিজ, রাইট? আচ্ছা প্রাইস বলে দেন এটা। আচ্ছা এটার প্রাইস অফিশিয়াল 32,000 টাকা দেওয়া আছে নাইম ভাই। এটাও মানে এটা আমাদের পপুলার একটা মানে কালার ছিল। এই কালারটা অনেকগুলো ছিল, আমাদের কাছে শেষ হয়ে গেছে। এই আর দুইটা আছে কালারটা, এই কালারটা আমাদের কাছে। যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে এই ফ্রিজটা পাবেন। এই কালারটা 32,000 টাকা প্রাইস দেওয়া আছে। আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 1,000 টাকা ডিসকাউন্ট করে 31 করে দেব ভাই। 31 সমান ফ্ল্যাট করে দেন। আচ্ছা সমান 30,000 টাকা করে দিলাম। আপনার এই ভিডিও দেখে আসুন, 30,000 টাকা ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে। থ্যাংক ইউ ভাইয়া। নিচতলা পর্যন্ত ভাই, নিচ পর্যন্ত আর কি। ওকে ঠিক আছে। এরপর আরেকটা র্যাঙ্কস ব্র্যান্ডের, এটা গ্রিন মানে স্কাই ব্লু কালার, সেই গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর। দর্শক দেখেন ডায়মন্ড স্টার কোয়ালিটি। আর এই যে ডিজাইনটা দেখেন না, মানে কোনখান থেকে আপনি বলতে পারবেন যে এটা আপনার পছন্দ হয় নাই, এত চমৎকার। আমার ক্যামেরা দেখা যাচ্ছে একটু হালকা রং, কিন্তু বাস্তবে একদম গাঢ়, ঠিক আছে? সামনে দাঁড়ালে আমার চেহারা দেখা যাচ্ছে, আপনি দেখেন আমার রিফ্লেকশন হচ্ছে, আমাকে দেখা যাচ্ছে কিন্তু সামনে, রাইট? এই যে দেখা যাচ্ছে, এই যে আমাকেও দেখা যাচ্ছে, আপনাকেও দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে, ঠিক আছে? এত খুলে দেন সুন্দর। আচ্ছা খুলে দেখা অনেক চাহিদা, বুঝতে পারছেন? ডিপটা অনেক বড় এবং নরমালটা অনেক বড়, ঠিক আছে? এটা কোনো স্পট নাই, শুধু ভিতরটা একটু হলুদ ভাব আসছে, এই জন্য আমাদের কাছে চলে আসছে ভাই, আমি বলে দিলাম। আচ্ছা মানে এটা জাস্ট ভিতরটা একটু হলুদ ইয়েলো ভাব আসছে, এই জন্য শোরুমে এরা ইউজ মানে চালায় নাই, আমাদের কাছে দিয়ে দিছে আর কি, ঠিক আছে? কত বলে একদম এই ফ্রিজটাও আপনার অফিসিয়াল আমরা এখানে রাখছি 30,000 টাকা, একদম অল্প প্রাইস। এটা অত বেশি ডিসকাউন্ট করা যায় না, 500 করে দিলাম, 29,500 টাকা আপনার ডিসকাউন্ট করে 29,500। হ্যাঁ
আচ্ছা, আর করা যায় না। আচ্ছা, আপনার জন্য 29 করে দিলাম, জান 29 করে দিলাম আপনার জন্য। দেখেন 29,000 টাকা, ভালো হইছে, এবার ভালো হইছে। 29,000 টাকা এই ফ্রি। এবার দর্শকরা দেখতে পারেন 29,000 টাকা, তাও কিন্তু 3 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে? মানে আমি কম্প্রেসার কুরিয়ারে পাঠাই দেব যদি কারো সমস্যা থাকে। ঠিক আছে। আচ্ছা, এরপর আরেকটা ফ্রিজ হচ্ছে, এটা হচ্ছে র্যাংস ব্র্যান্ডের, মানে একদম নন ফ্রস্ট, জাস্ট লাইক এ ওয়াও, মানে সেই লেভেলের। আপনি এটার মানে ডিজাইনটা দেখেন, ডোরের ডিজাইনটা কতটা সুপার কোয়ালিটি, দা কোয়ালিটি প্রোডাক্ট র্যাংসের। এটা শার্প বা আপনার প্যানাসোনিক এই ডিজাইনটা থাকে বেশি ভাই, শার্প বা শার্পের কিন্তু এরকম, কিন্তু নিচে এটা দেখেন তো, নিচে এটা হচ্ছে ডিপ নন ফ্রস্ট, এটা কিন্তু নন ফ্রস্ট ভাই, এটা নন ফ্রস্ট। হ্যাঁ হ্যাঁ। আর নরমাল পার্টটা আমি দেখাই, দেখেন মানে হিউজ একদম। আচ্ছা, আমি যদি নিচ থেকে একটু আপনাদের দেখাই, এই যে দেখেন একদম টোটালি নিউ একটা ফ্রিজ। হ্যাঁ, এগুলো কিন্তু নিউ ফ্রিজ। পকেটগুলো দেখার একটু পকেটগুলো দেখাই দিই, ওয়াও সেই লেভেলের। আচ্ছা, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করে এই ফ্রিজটা দেখতে পারে, মানে সামনের ডোরটা গ্লাস, মাঝখানে দুইটা ফ্লাওয়ার আছে আর কি। হ্যাঁ, আমি একটু ভিতরটা দেখাই। এটা উপরে পার্টটা হচ্ছে নরমাল, একদমই নতুন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে? আনইউজ অবস্থায় আছে, কোনো ইউজ করা হয়নি, ঠিক আছে? এবার ডিপটা দেখাচ্ছি, অনেক বড় ডিপ, মানে 50% ডিপ। কয়টা ডয়ার দেখেন এখানে ডয়ার আছে ভাই 1 2 3 4 5 5টা ডয়ার। একটা এই যে আইস বক্স আছে, একটা এই একটা বড় বক্স, মানে কোনোটায় মাংস, কোনোটায় মাছ, কোনোটায় বিভিন্ন আইটেম একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে দুধ, সেপারেট করে রাখতে পারবেন। আচ্ছা, আপনি যদি চান কেউ যে ডয়ার ছাড়া ব্যবহার করবেন, আপনি আরেকটা সুবিধা হচ্ছে কি, আমি দেখাই, অন্য ফ্রিজে কিন্তু ডয়ার সিস্টেমে ডয়ার আটকে যায়, মানে পাইপ থাকে ডয়ার সিস্টেম ফ্রিজে, কিন্তু এই সিস্টেম ফ্রিজটাতে পাইপ নেই। দেখেন একদম ফ্রেশ, র‍্যাক করা। আপনি এই জন্য সুবিধা হচ্ছে, আপনি চাইছেন ডয়ার আপনি ভালো লাগতেছে না, অনেকে ডয়ার পছন্দ করে না, রাইট, আমি ডয়ার খুলে ব্যবহার করব, আপনি ডয়ার ছাড়া ব্যবহার করেন। দেখেন এখন কিন্তু ডয়ার ফ্রিজ লাগতেছে না। হ্যাঁ, বাট এটা কিন্তু ডিপ, এটা ডিপ, নিচেরটা ডিপ। এখন দেখেন এটা অনেক বড় একটা মিডিয়াম ফ্রিজে আপনার যতটুকু ডিপ আপনি এক্সপেক্ট করেন তার চেয়েও বেটার ডিপ স্পেস আছে। নরমালটা অনেক বড়, মাশাআল্লাহ, একদম ফ্রেশ টিপটপ, একদম নতুন ফ্রিজ। এটার প্রাইস আমরা এর আগে যতগুলো বিক্রি করছি আপনার ভিডিওর আগে, সবগুলো 35,000 টাকা করে ছিল। তো আজকের আপনার ভিডিওর জন্য আমি এটা 2,000 টাকা লেস করে দিলাম, 33,000 টাকা, সাথে ঢাকার বাইরে, ঢাকা সহ সব জায়গায় ডেলিভারি ফ্রি দেবো। এটাতে মানে ঢাকার বাইরেও ফ্রি, ঢাকার বাইরেও ফ্রি, ঢাকার মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি একদম কুরিয়ার সার্ভিসে দেবো। এরপরে আমরা আরেকটা র্যাংস ব্র্যান্ডের নতুন ফ্রিজ দেখছি, আনইউজ। এটাও একদিনের জন্য ইউজ করা, অনেক কালারটার ভাই, ডিজাইনটা দেখেন, কাট কালারের মধ্যে একদম হেভি ভাই। এগুলো হচ্ছে রুচিশীল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, দেখলেই নিতে পছন্দ, নিতে ইচ্ছা করবে। র্যাংস এর প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক, কোনো একটা স্কেচ নাই। তোটা দেখাচ্ছি, এটাও নরমাল উপরে, একদম ফ্রেশ। হ্যাঁ, ডিপটা নিচের দিকে। যারা ডয়ার সিস্টেম ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য এটা আমি বলবো, রিকমেন্ড করব। আচ্ছা, ঠিক আছে? এটাও সেম, একটা দুইটা তিনটা চারটা ডয়ার। আপনি ডয়ারগুলো দেখেন অনেক মজবুত ভাই, এটা ভাঙার মতন ইয়া নাই। আপনি এটা দেখেন, মানে অনেক চার্জ ইউজ করা হয়েছে, আপনাদের হাতের থেকে পড়ে গেলেও মানে ফাটবে না এরকম। যাদের ঢাকার বাইরের প্রয়োজন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। স্টক খুব সীমিত, আমাদের অনেক প্রোডাক্ট ছিল, অল্প কিছু আছে এখন, জাস্ট ভাই আসছে জন্য দেখাচ্ছি আর কি। প্রাইসটা বলে দিন। আচ্ছা, এটার প্রাইসটা আমরা আজকে 33,000 টাকা আমাদের ছিল প্রাইস। আপনার ভিডিওর জন্য আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে 31,000 টাকা দিচ্ছি। 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা করে দিলাম, 30,000 টাকা করে দিচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে না। ঢাকার বাইরে 50%? হ্যাঁ, 50% দিয়ে দেবো। একটা র্যাংস এর প্রোডাক্ট দেখাচ্ছি, মূলত আমরা র্যাংস ব্র্যান্ডটা নিয়ে কাজ করি ভাই, মূলত র্যাংস এর প্রোডাক্টই বেশি। হ্যাঁ, র্যাংস এর প্রোডাক্টই বেশি। আমরা বিশ্ববিখ্যাত সনি র্যাংস ব্র্যান্ড নিয়ে কাজ করি, এজন্য আমাদের কাছে র্যাংস এর প্রোডাক্ট বেশি। এই ফ্রিজটাও একটা মানে কালারফুল ফ্রিজ, এটা যে কোনো আপু ভাবি গ্লাস ডোর মানে পছন্দ করবে, মানে দেখার মতো, ঠিক আছে? মানে গ্লাস ডোর এবং সাথে যে মানে ডিজাইনটা, মানে ওয়েব ডিজাইনটা এত সুন্দর করছে, মানে ডোরের যে গ্রাফিক্সটা অনেক সুন্দর, এটা রুচিশীল গ্রাফিক্স দিছে। বলে দেখাচ্ছি ভাই, আপনি দেখেন ভিতরে ডিপে অনেক জায়গা, যেমন নরমালও অনেক জায়গা। আচ্ছা, এটা কিন্তু ওয়ারেন্টি বুক আছে, সবকিছুই আছে, ওয়ারেন্টি চাবি পর্যন্ত আছে, একদম আইস বক্স, মানে সবকিছুই পাবেন, চাবি টাবি সব পাবেন, ঠিক আছে? ওকে, একটু নিচে দেখাই দিই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, প্রাইসটা বলেন ভাই এটা। হ্যাঁ, এইটাও আমরা প্রাইস, এটা 34,000 টাকা ছিল। তো আমাদের আজকের ভিডিওর জন্য আপনার যারা দর্শক তাদের জন্য এই ফ্রিজটা আমরা দিচ্ছি 32,000 টাকা। 32,000 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি 50%, আর ঢাকার মধ্যে ফ্রি, ঢাকার মধ্যে ফ্রি নিচতলা পর্যন্ত। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখেছি র্যাংস এর, এটাও কালারফুল ফ্রিজ, প্রিন্টেড কালার, আপনার খুবই সুন্দর। এনজয় ইউর লাইফ
মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মিডিয়াম একটা ফ্রিজ। এটা আপনি ডিপটা দেখেন, অনেক বড় ডিপ, 3টা র‍্যাক আছে ডিপ। এটা 50-50 মনে হয় না? এটাও 50-50, মানে ডিপটা যে পরিমাণ জায়গা, অনেক স্পেস আছে। যারা বড় ডিপ ফ্রিজ মানে কি একটা ছোট ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা না? হ্যাঁ, তারা এই ফ্রিজটা নিতে পারেন। মানে সাথে একটা নরমাল পেয়ে গেলেন, সাথে নরমাল ফ্রি। রাইট। মানে একটা ফ্রিজ আছে বড়, কিন্তু একটা ডিপ লাগবে, যেহেতু সামনে কুরবানি জাবের ভাই, তো একটা ডিপ নিয়ে নিলেন, নরমাল পেয়ে গেলেন। রমজান মাস আসতেছে, একটু বড় ডিপ হলে ভালোই হয়, খারাপ হয়। এই ফ্রিজটা আমরা প্রাইস দিচ্ছি ভাই আজকে 33,000 টাকা, আমাদের অফার প্রাইস। আপনার ভিডিওর জন্য আসলে 31,000 টাকা দিব, সেটাও ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে যদি নেয় 50% আমাকে। এরপরে আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, ক্যালভিনেটর। এটা কিন্তু যারা চিনে তারা কিন্তু ভাই মনে হয় না এটা সাথে সাথে কলা। আচ্ছা, এবার ডিজাইনটা দেখেন ভাই, একদম মানে নতুন ইউনিক ডিজাইন। এই যে স্যামসাং এর যে একটা মডেল আছে না, ডিজাইনটা হ্যাঁ বিটটা করছে একদম, এটাকে মানে অনেকটা ফলো করছে। আর ক্যালভিনেটর ইটালিয়ান ব্র্যান্ড, কিন্তু এটা কিন্তু জায়ান্ট একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা ইউরোপে বেশি চলে, এজন্য আমরা বুঝি না। মানে কালারটাও একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কালার। আমার কাছে অনেকগুলো ছিল, একটাই আছে এখন। একটাই আছে হ্যাঁ। ভিতরটা দেখেন অনেক বড়, 365। আমি কি চাইবো না যে আমার ভিউয়ার্সরা একটা প্রোডাক্ট আছে নিয়ে নেবে, ঠিক আছে? না, অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ারদের জন্য দেখেন একদম ইনটেকই আছে এটা, মানে ইউজ করা হয়। এগুলা কিন্তু র‍্যাক, টেম্পারড র‍্যাক, এগুলা আপনি অ্যাডজাস্ট করে নিবেন। 365 লিটার, মানে 350 প্লাস, 350 প্লাস। এই ভাইয়ারটাও কিন্তু বড় লম্বা। হ্যাঁ, এই ফ্রিজটা আমরা আপনাদের জন্য আজকে এইটা যতগুলা বিক্রি করছি 38,000 টাকা করে ভাইয়া। তো আপনার প্রাইস ভালো ডিসকাউন্ট দিয়ে দেন ভাইয়া। আচ্ছা স্যার, 35,000 টাকা দিয়ে দিলাম। 35,000, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 35,000 আপনার ভিডিওর জন্য এক পিস মাল আছে, যে দিবে সে লাকি হবে। এক পিস মালই আছে আমার কাছে। ডেলিভারিটা ফ্রি, ডেলিভারি ফ্রি, জান ডেলিভারি ফ্রি অল ওভার বাংলাদেশ। অল ওভার বাংলাদেশ। মানে 33,000 টাকায় পড়ে গেল ভাই। আচ্ছা, আবার 3 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নট ওয়ারেন্টি, গ্যারান্টি। পরে আমরা একটা র‍্যাঙ্কস ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ, এই ফ্রিজগুলো আমাদের আরো ছিল, এটা 3টা আছে আমাদের কাছে, একই কপি। দেখেন এই একটা গ্রাফিক্স, মানে আসলে ছেলেদের না হয়ে মেয়েদের বেশি পছন্দ হয় এটা, যে দেখে সেই। কারণ এটা হচ্ছে হলো ফ্যামিলি ফ্রিজ, গৃহিণীরা বাসায় এগুলো ইউজ করে। তো আপুদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা আমার ভিডিও যদি দেখে থাকেন, আমার এই ফ্রিজগুলো একটু দেখবেন। হ্যাঁ ভাই, ফ্রিজগুলো দেখবেন। আচ্ছা, এটা একটু খুলেন। একই যেহেতু আমি এটা খুলতেছি, একটা খুলতেছি, একই প্রোডাক্ট সেম। হ্যাঁ, একেবারে সেম। ওই যে চাবি, অনেকে চাবি খোঁজে, চাবি, মেনু বুক, ওয়ারেন্টি কার্ডটা সহ আছে। দেখেন এই যে ওয়ারেন্টি কার্ড, র‍্যাঙ্ক স্টার সার্ভিস সবকিছু দেওয়া আছে। দুইটাই খুলে দেখাচ্ছি, একই প্রোডাক্ট। আপনি দুইটাই এই জন্য খুলে দেখাচ্ছি, আপনি দেখে নেন যার যেটা ভালো লাগে। এটা ভালো লাগে হ্যাঁ, একই প্রোডাক্ট। একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, ডিপটা কিন্তু অনেক বড়। এই পকেটগুলো আছে না, এই পকেটগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি সবকিছু अवेलेबल। আচ্ছা, ঠিক আছে, প্রাইসটা বলে দেন। আচ্ছা, এইগুলোর প্রাইস আমরা দুইটা যেটা 35,000 টাকা করে আমাদের প্রাইস। তো আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, তাদের জন্য আমরা এগুলা 33,000 টাকা করে দেব, ডেলিভারি ফ্রি। এরপরে একটা গর্জিয়াস ফ্রিজ দেখতেছি ভাই, এইটা এত সুন্দর কালার, মানে কোথাও কোনো একটা স্পট নাই। আর মানে কালারটা যেমন এনজয় ইউর লাইফ, হ্যাঁ এনজয় ইউর লাইফ, মানে ফ্রিজ মানে একদম ফ্রেশ নতুন একদম, মানে আপনি দেখলে বোঝা যাচ্ছে। গ্লাস ডোর ফ্রিজে একটা ভাঙা ফাটা কিছু নাই, ঠিক আছে? একটা স্ক্র্যাচও নাই এর মধ্যে। আচ্ছা, দেখেন ভিডিওতে একটু ভালো করে দেখা দেন, উপরে নিচে উপরের গ্রাফিক্সটা দেখালাম, একটু ইন্টেরিয়র দেখাবো। হ্যাঁ, এখন ভিতরটা আমি একটু দেখাই। ডিপটা দেখেন, ডিপটা হিউজ বড়, এটারও কাগজপত্র সব আছে। মাশাআল্লাহ। যারা ডিপ কিনবেন, সাথে নরমাল ফ্রি, ঠিক আছে? মানে সামনে কুরবানির ঈদ উপলক্ষে, যেহেতু আর রোজার 1 মাস আছে, আমার মনে হয় 1 মাস নাই পুরোপুরি, ঈদের 1-1.5 মাস আছে, আর কুরবানি আরো 2-2.5 মাস। তো এখন নিয়ে নিলে কিন্তু আপনার কাজে লাগবে। এইটা প্রাইস হচ্ছে 36,000 টাকা বিক্রি করছি আমরা আগে। তো আমার কাছে যেহেতু এইটা এক পিসি আছে, এটা যারা নেবেন স্ক্রিনশট দিতে পারেন। এটা 34,000 টাকা রাখবো, ঢাকা বা বাইরে সব জায়গায় ডেলিভারি ফ্রি করে দিলাম। 34,000 টাকা, 34,000 টাকা। এটা ঢাকার বাইরে সব জায়গায় ফ্রি, ডেলিভারি ফ্রি। এরপরে একটা ফ্রিজ দেখেন ভাই, ব্লু কালারের মধ্যে, মানে এই কালারটা, ব্লু কালার যাদের পছন্দ ভাই, মানে এরকম লোক পাই না আমি। মানে ব্লু কালার, এই কালার রেড, হ্যাঁ ব্লু, মানে এগুলো পছন্দসই কালার, একদম মানে ইউনিক ডিজাইন। আর দেখেন কালারটা যেমন, ডিজাইনটা শিখে এনজয় ইউর লাইফ, একই ধরনের লোগো, একই সিস্টেম। এনজয় ইউর লাইফ। এইটাও ভাই ডিপ ফ্রিজের মতো জায়গা, একটা ছোটখাটো ডিপ ফ্রিজ ভাই। মানে আজকে যে ফ্রিজগুলো দেখাচ্ছি ভিউয়ারদের জন্য, মানে ডিপ ফ্রিজ এক্সট্রা করে কিনতে হবে না ভাই, ইনশাআল্লাহ। মানে ডিপের সাথে নরমালটার সাথে ফ্রি পাচ্ছেন আর কি। এটারও কাগজপত্র সব আছে ভাই, নতুন ফ্রিজই, একদম ইউজ হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন। এটাও আমরা প্রাইস ছিল আমাদের 37,000 টাকা। এটা আজকের ভিডিওর জন্য আপনারা যারা নেবেন তারা 35,000 টাকা পাবেন, ঢাকার বাইরে। আর একটু করে দেন, আচ্ছা, আর 500 কমাই দিলাম, 34,500 টাকা স্ক্রিনশট দেন। 34 হয় না, আচ্ছা 34 করে দিলাম। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, আরো গর্জিয়াস।
ভাই দেখেন মাথা নষ্ট, কোনটার চেয়ে কোনটা খারাপ বলবেন, আপনার কোনটা খারাপ বলবেন অথবা কোনটাকে কম্পেয়ার করবেন? আমি কম্পেয়ার কোন জায়গা এত চমৎকার কালারটা দেখেন, মানে প্রিন্টটা করছে এত সুন্দর কালার, মানে ওয়ালটনে তো এগুলো সম্ভবই না। সনি র‍্যাংস, সত্যি বললাম, সনি র‍্যাংস এটা ব্র্যান্ড। ঠিক আছে, একটু খুলে দেন। আচ্ছা এটাও দেখাচ্ছি, এটা ডিপ আরো বড়। এটা ভাই মানে কি বলবো ভাই, কত লিটার আমার বলার দরকার নাই, 300 প্লাস লিটার, 350 লিটার, 350 লিটার। আচ্ছা এটা নরমাল সাইজ দেখেন, মানে কারো আলাদা করে ডিপ ফ্রিজ কেনার প্রয়োজন না ভাই। এই ফ্রিজ গুলো যারা ভাই এটা ডিপ বড়, মানে আপু ভাবি সবাই মানে আমি মনে হচ্ছে ভিতরে ঢুকে বসে থাকতে পারবো, ডিপে জায়গা। এটা কালারটা ভাই জোস, মানে কালারটা যে দেখতেছেন আপনাকে সহ দেখা যাচ্ছে গ্লাস, আমাকে কিন্তু দেখা যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা এটার প্রাইসটা আমরা ৩৮,০০০ টাকা ছিল, আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস আপনার জন্য দিচ্ছি মাত্র ৩৬,০০০ টাকা। ৩৬,০০০ টাকা, ঢাকার বাইরে, ঢাকা সহ বাংলাদেশ সব জায়গায় ৩৫। ভাই আমি সবগুলোতে কমাই দিছি ভাই, আপনার মানে পারলাম না জানা, এটাও দিয়ে দিলাম কমাই 35। আচ্ছা 35 দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, আরেকটা র‍্যাংস ব্র্যান্ডের ফ্রিজ দিচ্ছি, দেখাচ্ছি। এটাও খুব কালারটা খুব সুন্দর, একটা কালার পার্পল র‍্যাংসের। এটা আপনার মানে প্রিন্টটা খুব জোস, এটা প্রিন্টের মধ্যে করছে গ্লাস ডোর, এটা কিন্তু কোনো অংশ কম না। এটাও খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ডিপটা হচ্ছে নিচে ডয়ার সিস্টেম, যাদের ডয়ার পছন্দ তারা এই ফ্রিজও দেখতে পারেন। নরমালটা হচ্ছে উপরে, ঠিক আছে, হাফ অফ ডিপ হাফ নরমাল। এটাও খুব সুন্দর। এই ফ্রিজটা আমরা একটা ধামাকা অফারে আজকে কমায় দিয়ে দেন। হ্যাঁ এই ফ্রিজটা আমরা ধামাকা অফারে দিব। এই ফ্রিজটা আমাদের মানে আগে বিক্রি হচ্ছে 30-এর মতো, তো আমরা এই ফ্রিজটা আপনার ভিডিওর জন্য একদম 26,000 টাকা করে দিলাম। জান 26,000 টাকায় ঢাকার বাইরে, মানে 2,000 টাকা বাদ দিলে 24,000 টাকা করতেছে ভাই। নতুন ফ্রিজ 24,000 টাকা কে দিবে বলবেন? পরে আরেকটা ফ্রিজ আছে র‍্যাংস এর নন ফ্রস্ট ফ্রিজ, খুবই এই ফ্রিজটা আনার পরে অনেকগুলো ছিল, একটাই আছে সিলভার বডি। হ্যাঁ সিলভার বডি, মানে পপুলার ব্র্যান্ড। অনেকে হ্যান্ডেল ফ্রিজ কিন্তু পছন্দ, এগুলো খুব মানে প্রিমিয়াম, দেখতে খুব প্রিমিয়াম। ভিতরটা দেখাই ভাই, ভিতরটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে একদম। ভিতরটা দেখেন, নন ফ্রস্টের একটা ছোট নন ফ্রস্টের ফ্রিজ, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ পাওয়া যায় না ভাই মার্কেটে। ঠিক আছে, একদম ওয়ারেন্টি পেপার সব, গ্যারান্টি কার্ড, কাস্টমার সার্ভিস সব আছে, ওয়ারেন্টি কার্ড দেখেন, আপনি সবকিছু পাবেন। আচ্ছা ঠিক আছে, একদম মানে ইনটেক বক্স ভাই, আপনি একটু দেখেন, মানে মানে নতুন শোরুমে যে আপনি একটু কম্পেয়ার করে আমাদের কাছে চলে আসবেন। ঠিক আছে, শিওর শোরুমের থেকে ঘুরে আসবেন আমার কাছে। আচ্ছা দেখেন কি চমৎকার, একবারে সিল প্যাক করা নতুন ফ্রিজ। আমি দূর থেকে একটু ভিউটা দেখাই দিই। জি দূর থেকে একটু দেখা দেন কাস্টমারদেরকে। ধামাকা প্রাইস হবে ভাই। এটা আমরা যতগুলো বিক্রি করছি 33,000 টাকা করে বিক্রি করছি। নন ফ্রস্টের একটু দাম বেশি, ফ্রস্ট চাইতে। এটা আপনার ভিডিওর জন্য আমি 30 করে দিলাম, 3,000 টাকা। আপনি বলা লাগবে না ভাই, আমি 31 বললাম 3,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা ঢাকার বাইরে, ঢাকা সহ সব জায়গায় ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রি। আরেকটা ফ্রিজ আছে র‍্যাংস ব্র্যান্ডের, মানে কি বলে এটা, লাল কালার, রেড কালার যাদের প্রয়োজন, লাল কালারের মধ্যে, হ্যাঁ মানে কলিজা কালারের এক পিস ফ্রিজে আছে আমার কাছে। ভাই এটা আবার আরেকটা রকমের লাল। ঠিক আছে, কলিজার যে লালটা আছে না, অরেঞ্জ কালার, হালকা অরেঞ্জ কালার আর কি, খুব রুচিশীল প্রোডাক্ট। হ্যাঁ এটা ভিতরটা দেখান, নরমালটা এটাও ডিপ হাফ নরমাল, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। ভালো সন্ধান দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা দোকানদারি করেন, যে আমি ছোট দোকানদারি করি, মুদি ব্যবসা করি, হোটেলে ব্যবসা করি, চায়ের দোকান করি, আমার ভাই বাজেট নাই নাইম ভাই, কোনটা আপনি আসেন, বেস্ট একটা অপশন পাবেন। কিস্তিতে নিয়ে ঠকবেন না। ঠিক আছে, কিস্তিতে 10-15 হাজার টাকা প্রাইস থেকে বেশি হয়ে যায়। আপনি কষ্ট করে 2 মাস পরে কিনেন, এই ধরনের ফ্রিজ কিনেন, ইনশাল্লাহ 10 বছর 5 বছর কিছু হবে না, ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। কোম্পানি 12 বছর ওয়ারেন্টি দেয় ভাই, এগুলো তো দেয় কেন, যাতে এগুলো চলবে বিদায় দেয় আর কি। অবশ্যই এই ফ্রিজটাও আমাদের আজকে ধামাকা প্রাইস থাকবে, লাস্ট ভিডিও লাস্ট ফ্রিজের লাস্ট প্রাইস। আমি কিছু বলবো না, যে কমায় দেন, ছেড়েটারে দিয়ে দেন। ভাই তো পুরো আটকে দিছে আমার, আমি কি বলবো ভাই, আর কিছু বলবো না ভাই। আজকের সাথে ভিডিও করে মনে করে প্রাইস আমার হাতে নাই আর কিছু ভাই, বুঝছেন। তারপরেও আমি এটা মানে একদম লাস্ট প্রাইস বলতে, এটা আমি 27-এর নিচে কোনোটা বিক্রি করি নাই। তারপরে ভাইয়ের জন্য আমি এটা 24,000 টাকা করে দিলাম, ডেলিভারি ফ্রি অল ওভার ঢাকা বাংলাদেশ। জান আর কোনো কথা আছে? নতুন ফ্রিজ 24,000 টাকা। হ্যাঁ ভাই একটু খুলেন ভাই, 24,000 টাকা। এইবার আপনারা একটু মানে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ওয়ালটনের 129 লিটারের ফ্রিজের দামে আপনি 250 লিটার 200 প্লাস লিটার পাচ্ছেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ঠিক আছে ভাই, এখন আমি আর কিছু বলার নাই, বাদ বাকি এটা নাইম ভাইয়ের দর্শকরাই বলবে। আমি প্রাইসটা আজকে কেমন দিলাম, আজকের ভিডিও প্রথম ভিডিও উপলক্ষে আমি চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে যতটুকু আমার ছিল আমি হাতে না রেখে আপনাদের ছেড়ে দিয়েছি। নাইম ভাইয়ের কথার মানে সাথে আমি পারি না আর, মানে যা লাভ করছি, লাভ তো মানে যাই হয়েছে আমার হচ্ছে একটা ভিউয়াররা যাতে আমাদের পছন্দ করে, আপনার সবটাকে অনেকে চিনে না, হ্যাঁ প্রমোট করার জন্য আমরা এই প্রাইসটা দিলাম। আদারওয়াইজ আমাদের প্রাইস কিন্তু অনেক বেশি ছিল ভাইয়া। 60 ফিট কলাপাতা রেস্টুরেন্ট, 60 ফিট কলাপাতা রেস্টুরেন্ট, বনলতা আবাসিক এলাকা, রোড নাম্বার 2 আসলে ফোন দিলে হবে। ঠিক আছে, আপনি কষ্ট করা লাগবে না, বা কলাপাতা রেস্টুরেন্টের এখানে এসে কল দিলে হবে, রাইট, আমরা লোক পাঠাই দেব। আর যদি কুরিয়ার নিতে চান, অবশ্যই কুরিয়ারে তো অবশ্যই ফ্রি।
সারা বাংলাদেশে কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে প্রাইসগুলো। আর যদি সরাসরি এসে নেন তাহলে কুরিয়ার খরচটা দেওয়া লাগবে, 2000 টাকা বাদ দিয়ে দিব আমরা, 2000 টাকা প্রাইস থেকে বাদ দিয়ে দেওয়া হবে।